বন্ধুরা চেন্নাই চেন্নাই বন্ধুরা, কি সুন্দর ওয়েদার, ঠান্ডা, বৃষ্টি হয়েছে সারা রাত। ও ভোরবেলা ফাঁকা স্টেশন, জান্নাত। চেন্নাই চেন্নাই বস, চেন্নাই চেন্নাই, আই লাভ চেন্নাই, আই লাভ CSK, আই লাভ মহেন্দ্র সিং ধোনি। ও ভগবান, এটা জান্নাত হ্যাঁ। কলকাতা আর চেন্নাই, ও পৃথিবীর সব থেকে দুটো সুন্দর শহর। ও হ। কলকাতায় আমাদের চুচুড়া, কলকাতার পুরো রুটটা আমাদের চুচুড়া, আর এইখানে পুরো চেন্নাইয়ের রুটটা। ও হো, দুটো সব থেকে সুন্দর ভারতবর্ষের দুটো রত্ন, একটা হচ্ছে পশ্চিমবঙ্গ আর একটা তামিলনাড়ু। ও হো, পালাভানথাঙ্গাল, এখানে আমার বোনের স্টেশন। বোনরা আসবে সকাল ভোরবেলা 5:30 বাজে। কি সুন্দর ওয়েদার বন্ধুরা, সুন্দর ফাঁকা স্টেশন, রোম্যান্টিক ওয়েদার, কুল ওয়েদার, ইটস বিউটিফুল। এখান থেকে এয়ারপোর্ট কিন্তু খুবই কাছে, এখান থেকে।